আমার হাতে দেখতে পাচ্ছেন প্রথম আলোর একটি পত্রিকা। এই পত্রিকায় লেখা আছে 1200 ছড়ালো ডেঙ্গু। এই যে এত ডেঙ্গুর কামড়ে অথবা ডেঙ্গু রোগের মাধ্যমে এতগুলো মানুষ মারা গেছে, এরপরেও আমাদের কারো চোখ খুলে না। আমরা বিভিন্ন জায়গায় নালা নর্দমা বিভিন্ন জায়গায় খুব বাজেভাবে আমরা কি করি, এগুলো করে রাখি, এবং যেখান থেকে ডেঙ্গুর রোগ উৎপন্ন হবে আমরা কেউ পাত্তা দিতে চাই না। কিন্তু যখন আমাদের পরিবারের কেউ একজন এই ধরনের রোগ আক্রান্ত হয়ে একদম সিরিয়াস অবস্থায় চলে যাবে, তখন আমরা কান্নাকাটি করি। আমরা সময় থাকতে দৌড়াই না, আমরা এই সময়কে কাজে লাগাই না, এবং নিজের একটু অবহেলা করি, নিজেদের স্বাস্থ্যের দিকে তাকাই না। যার কারণে একটা সময় গিয়ে আমাদের নিজেরাই নিজেদের ফাঁদে পড়ে আমরা দুঃখে পড়ি, হতাশায় ভুগি।